এই যে আপা, এই যে তোমার কালামানিক। হ্যাঁ আসো। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ করে সেও অনেক হেলদি। এখন কবে নেবা বলো? দেখি মা, এটা আদর করে দিই। সে কিন্তু আদর খুব বুঝো। ওই যে আলিশ আসছে, আলিশ আসারও টাইম পায় না। আচ্ছা এখানে আদর দিলে সে সুন্দর আদর নেয়। ও যে মাথাটা কেটে উপরে উঠে দিছে মাথাটা। এখন কবে নেবা বলো? সে এখন যাওয়ার উপযুক্ত হয়ে গেছে।